কাশিদাসী মহাভারত ভীষ্ম পর্ব 22 অষ্টম দিনের যুদ্ধ। সঞ্জয় বলেন, শুন অম্বিকা নন্দন, রজনী প্রভাতে তবে কুরু পাণ্ডুগণ। প্রভাতে সাজিল সবে ভুবনে দুর্জয়, দিব্যরথে আরোহিলা গঙ্গার তনয়। কনক রচিত রথ সহদরুত, আরোহিলা দুর্যোধন সমরে অদ্ভুত। দ্রোণ দ্রোণীকৃপ আদি যত বীরগণ, যার যেই রথে আরোহিলা সর্বজন। কপিধ্বজ রথে আরোহিলা ধনঞ্জয়, গোবিন্দ সারথি বীর সমরে দুর্জয়। গন্ধর্ব অসুর আদি নানা অস্ত্রগণ, যুদ্ধস্থানে আইল সবে নানা প্রহরণ। নকুলাদি বীরগণ কইল আরোহণ, যার যে বাহনেতে চরিল যোধগণ। দুই দলে বাদ্য বাজে না হয় বর্ণন, কর্ণপথ রুদ্ধ হইল কাপে ত্রিভুবন। শঙ্খভেরি বাজে পড়া দুন্দুভি মাদল, মেঘেতে গর্জন যেন করিছে বাদল। ভিউরি ঝাঝি বাজে বহু করতাল, ঢাক ঢুল জগঝম্প বাজে তকাহাল। ডগর ডিন্ডিমি আদি বাজে বাদ্যগণ, ধনুক টঙ্কার যেন মেঘের গর্জন। সৈন্যের পদের ভোরে কাঁপয়ে মেদিনী, মহাশব্দ কোলাহলে কর্ণে নাহি শুনি। তবে ভীষ্ম মহাবল গঙ্গার নন্দন, সোমদত্ত বাহলিকাদি যত বীরগণ। মধ্যশৃঙ্গে দুর্যোধন সহোদর শত, বহুগ্রে গঙ্গাপুত্র সমরে অদ্ভুত। ভগদত্ত ত্রিগর্তাদি যত বীরগণ, পূর্বশৃঙ্গে বীরভাগ সংগ্রামে নিপুণ। ততোধিক বহু কইল ইন্দ্রের নন্দন, স্থানে স্থানে বুঝিয়া রাখিল সেনাগণ। মধ্যশৃঙ্গে রহিলেন বীর বৃকোদর, চক্রবক্র চেকিতান সুভদ্রা কোমর। বামশৃঙ্গে সাত্তকী দ্রুপদ নরপতি, ধৃষ্টদ্যুম্ন সত্রাজিত বিরাট প্রভৃতি। দক্ষিণ শৃঙ্গেতে রহে ভোজবংশপতি, বৃহন্নল ঘটোৎকচ ক্যাকয় প্রভৃতি। সহস্র সহস্র রথী সঙ্গে পরিবার, পূর্ব শৃঙ্গে যুধিষ্ঠির ধর্মের কুমার। বহুমুখে ধনঞ্জয় সমরে দুর্জয়, মেঘের মধ্যেতে যেন অরুণ উদয়। দেখা দেখি দুই দলে বাজিল সমর, নানা অস্ত্র এড়ে যেন বর্ষে জলধর। এইরূপ বানবৃষ্টি না হয় বর্ণন, ক্রোধভরে দুই দলে করে বরিশন। সরজালে অন্ধকার হইল গগন, অস্ত্রে অস্ত্রে আচ্ছাদিল না দেখি তপন। তবে ভীষ্ম মহাবীর প্রতাপে তপন, আকর্ণ পুরিয়া টঙ্কারিল ধনুর গুণ। শেলশুল শক্তি জাঠি মুসল মুদগর, নারাজ ভূষণ্ডী গদা পরিঘতমর। নিরন্তর বৃষ্টি করে সৈন্যের উপর, বরিশা কালেতে যেন বর্ষে জলধর। কাহারও কাটিল শির কুণ্ডল সহিতে, ধনুস্বর কাটিকারে পারিল ভূমিতে। মধ্যদেশ কাটিয়া পারিল কত বীরে, এইরূপে কত যোদ্ধা পরে রণ করে। কাহারও শ্রবণ কাটে কারো কাটে জানু, কাহারও কবচ কাটো কারো কাটে তনু। শত শত মহারথী দিল জমঘরে, রক্তে নদী বহে সৈন্য রক্তেতে সাঁতারে। শকুনি গৃধিনীগণে ছাইল অম্বর, অসংখ্য কবন্ধ উঠে হাতে ধনুস্বর। না পারে সহিতে যুদ্ধ পাণ্ডু সৈন্যগণ, পলাইয়া নিল সবে ভীমের শরণ। ক্রোধ হইল ভীমসেন সমর ভিতর, রথ চালাইয়া দিল ভীষ্মের গোচর। ভীমে দেখি হাতে অস্ত্র নিল ভীষ্মবীর, নানা অস্ত্র মারি বিন্ধে ভীমের শরীর। হাসি বীর বৃকোদর পুরীর সন্ধান, 10 বাণ মারে পিতামহ বিদ্যমান। বিক্রমে বিশাল বীর ভীম মহামতি, স্বরেতে জর্জর কইল ভীষ্মের সারথি। স্বরে আবরিত ভীষ্মে না দেখি যে আর, বিষাদেতে কুরুকুলে হইল হাহাকার। ত্রস্ত হইল লইয়া রাজা ধাইল সত্তর, ভীষ্মের সাহায্য হেতু বেরিল ভীমেরে। নানাবিধ অস্ত্রগণ বরিশে সমরে, শক্তি জাঠি নানাচাদি পরিঘতমর। ব্রহ্মজাল রুদ্রজাল মুসল মুদগর, নিরন্তর এরে অস্ত্র ভীমের উপর। বরিশা কালেতে যেন বর্ষে জলধর, হাসি বীর বৃকোদর পুরীর সন্ধান। বানে বানে হানিয়া করিল খান খান, যেন বায়ু নিবারণ কইল ঘোর ঘন। বৃষ্টিজলে বিদলিত নলিনী যেমন, সবাকার অস্ত্র বীর কইল খণ্ড খণ্ড। নিজ অস্ত্র হাতে নিল যেন যমদণ্ড, নিমিষেতে সরজালে পুরিল আকাশ। শূন্যপথে রুদ্ধ কইল না চলে বাতাস, ভীমের বিক্রমে ভয় পাইল কুরুগণ। ক্রোধ করে অস্ত্র নিল রাজা দুর্যোধন, জয়নাম পালিক লইল 2 বাণ। ভীমের উপরে বীর পুরীর সন্ধান, অ্যারিলেক অস্ত্র যেন জমের সমান। 2 বাণে বৃকোদর কইল খান খান, অতিক্রোধে ভীম এরে দিব্য ভল্লস্বর। নিবারিতে না পারিল কৌরব কোমর, কবচ ভেদিয়া অস্ত্র ভেদিল শরীরে। মূর্ছিত হইয়া পড়ে রথের উপরে, মূর্ছা গেল দুর্যোধন ভীম পাইলাস। নির্মল আকাশে যেন সূর্যের প্রকাশ, ক্রোধে ঘটোৎকচ বীর করে মহামার। আষাঢ় শ্রাবণে যেন বর্ষে জলধর, নিমিষেকে সরজালে ছাইল আকাশ। রুধিল মরুত পথ না চলে বাতাস, ত্রাস পাইল সৈন্যগণ ভঙ্গ দিল রণে। ক্রোধ হয়ে অলম্বুস প্রবেশিল রণে, রচিয়া রাক্ষসী মায়া মহাবিচক্ষণ। অলম্বুস ঘটোৎকচে হইল মহারণ, মহাবল ঘটোৎকচ হিড়িম্বা নন্দন। যুদ্ধে পরাভব কইল রাক্ষস দুর্জন,
মায়াতেজে বলবান ঘটোৎকচ বীর, খণ্ড খণ্ড কইল অলম্বুসের শরীর, সর্বাঙ্গে রুধির ধারা হইল অচেতন, রথ লয়ে সারথি বাহুরে ততক্ষণ, সব কুরুসৈন্য যায় পলাইয়া বেগে, হেন বীর নাহি যুঝে ঘটোৎকচ আগে, তবে দ্রোণে চাহি বলে ভীষ্ম মহামতি, আজিকার যুদ্ধে মোর নাহি লয়মতি, ক্রোধ করি ভগদত্ত প্রবেশীর রণে, সন্ধান পুরিয়া বান করে বরিশনে, দিব্য অস্ত্র শিক্ষা বীর সমরে প্রচণ্ড, বানে বানে অভিমনু কইল খণ্ড খণ্ড, স্বরহানি জর্জরিত কইল গজমত্ত, আপনা রাখিতে নারে রাজা ভগদত্ত, শোনিত বহয়ে ধারে মহাজবর, অরুণকিরণ যেন মেঘের উপর, পর্বত প্রমাণঙ্গ ঐরাবৎসম, সুবিপুল মহাকায় বিশাল বিক্রম, ক্রোধে ভগদত্ত বীর গজ টয়েল, সকল পাণ্ডব সৈন্য বিকল হইল, বেগে ধায়ে গজবর ক্ষিতি কাপে ভরে, সকল পাণ্ডব সৈন্য ভঙ্গ দিল ররে, আকর্ণ পুরিয়া বান মারে বৃকদর, বানবৃষ্টি করে ভগদত্তের উপর, বরিশা কালেতে যেন বর্ষে জলধর, মূর্চ্ছা হইল ভগদত্ত গজের উপর, তবে কৃতবর্মা শল্য আদি যত বীর, সরজালে আবরিল ভীমের শরীর, ব্যস্ত হইল যুধিষ্ঠির ধর্মের নন্দন, ঘটোৎকচে ডাকি আজ্ঞা দিল ততক্ষণ, শীঘ্রগতি যাহ তাজ যথা বৃকদর, ভগদত্তে সংহারোহ করিয়া সমর, আজ্ঞামাত্র ঘটোৎকচ হায় ততক্ষণ, করিল রাক্ষসী মায়া অদ্ভুত রচন, বামশৃঙ্গে যুদ্ধ করে দ্রোণের নন্দন, শিখণ্ডী শহীদ যুজে প্রতিজ্ঞা কারণ, মহাবীর শিখণ্ডী সে সমরে প্রচণ্ড, দ্রৌণীর হাতের ধনু কইল খণ্ড খণ্ড, ধনু কাটা গেল বীর ক্রোধ হইল মনে, শক্তি ফেলে শিখণ্ডীরে হানে ততক্ষণে, দুই বানে শক্তি কাটি কইল খান খান, অর্ধচন্দ্র বান পুনঃপুরীর সন্ধান, ধ্বজচ্ছত্র সংগ্রামে কাটিয়া মহাবীর, কবচ ভেদিয়া বিন্ধে দ্রৌণীর শরীর, সর্বাঙ্গে রুধির বহে দ্রোহের নন্দন, ক্রোধে গদালো বীর ধায় বায়ুবেগে, সিংহ যেন মারিবারে ধায়হীন মৃগে, চারি অশ্ব মারিল মারিয়া গোদাবাড়ি, কোপে ধরি শিখণ্ডীরে ভূমিতলে পারি, খর্গ হাতে লইল বীর হানিবার তরে, হেনকালে ধৃষ্টদুম্ন আইল সত্তরে, বানে হানি খর্গচর্ম কইল খণ্ড খণ্ড, দ্রোণপুত্রে বিন্ধিলে যেন যমদণ্ড, অবসর শিখণ্ডী পাইল কিছু তাতে, ধ্যায়ে গিয়া উঠে বীর সত্রাজিত রথে, ধৃষ্টদুম্ন দ্রৌণীতে হইল মহারণ, ক্রোধে ধৃষ্টদুম্ন করে অস্ত্র বরিশন, সরজালে দ্রোণপুত্রে কইল আবরণ, পুত্রের সাহায্য হেতু আইল গুরু দ্রোণ, ধৃষ্টদুম্ন দ্রোণ দোহে হইল মহারণ, দোহাকার অস্ত্রবৃষ্টি না হয় বর্ণন, শেলশুল শক্তি জাঠি মুসল মুদগর, নানা অস্ত্র বর্ষে দোহে দোহার উপর, দোহাকার বান নিবারয়ে দুইজন, দোহে মহাবীর্যবন্ত দোহে বিচক্ষণ, কতক্ষণে বৃকদর পুরীর সন্ধান, বানে বান কাটিয়া করিল খান খান, অন্য ধনু লইল তবে দ্রোণের কোমর, সেই ধনু দুই বানে কাটে বৃকদর, কবচ কাটিয়া বিন্ধে তাহার শরীর, পুনর্পি দিব্য অস্ত্র এরে মহাবীর, সর্বাঙ্গে রুধির বহে হইল অচেতন, অবসর পাইল ভীম পবন নন্দন, ত্রাস পেয়ে দুর্যোধন পলায় সত্তর, ভীষ্মের শরণ লয়ে রাখে কলেবর, ভয়ঙ্কর মূর্তি ভীম দেখি লাগে ভয়, কার শক্তি আছে তারে অগ্রে স্থির রয়, ভীষ্ম বলে স্থির হয়ে যুজ দুর্যোধন, হেন দেখ বেগে আসিতেছে কৃষার্জুন, শীঘ্র যাই আমি তার প্রবোধ কারণ, আজিকার রণে সংহারি পাণ্ডুগণ, এত বলি প্রবোধিয়া রাজা দুর্যোধন, রথ চালাইয়া দিল যথা কৃষ্ণার্জুন, দুইজন সমাগমে হইল মহারণ, দোহাকার বানবৃষ্টি না হয় বর্ণন, আকর্ণ পুরিয়া দোহে আরে দিব্যস্বর, কাদম্বিনী বর্ষে যেন পর্বত উপর, ক্রোধে ভীষ্ম মহাবীর পুরীর সন্ধান, ভৈল নামে ধনুকেতে জোরে দিব্য বান, শীঘ্রগতি ধনঞ্জয় ইন্দ্রের নন্দন, বান সহ ভীষ্মের কাটিল সরাসন, আর ধনু লইয়া ভীষ্ম বরিশায়েশ্বর, বানে আচ্ছাদিল কৃষ্ণার্জুন কলেবর, কুজটিতে আচ্ছাদিল যেন গিরিবর, দেখা নাহি যায় পার্থে সংগ্রাম ভিতর, বশিষ্ঠের শিক্ষা বান উগ্র রুদ্র জানু, আকর্ণ পুরিয়া বিন্ধে গোবিন্দের তনু, সর্বাঙ্গ বহিয়া ধারে বহিছে রুধির, স্ফুটিতে কিংসুক যেন কৃষ্ণের শরীর, ক্রোধে বীর গঙ্গাপুত্র সমরে প্রখর, পুনর্পি বিন্ধিলে পার্থ কলেবর, কবচ কাটিয়া অস্ত্র রহিল শরীরে, মূর্চ্ছা হইয়ে পড়ে পার্থ রথের উপরে, ব্যস্ত হইল নারায়ণ দেবকী নন্দন, অবসর পেয়ে ভীষ্ম বর্ষে অস্ত্রগণ, শেলশুল শক্তি জাঠা মুসল মুদগর, পরশু ভূষণ্ডী গদা নারাজ তোমর, শিলিমুখ পরিঘাদি নানা অস্ত্রগণ, সৈন্যের উপরে বর্ষে বান অনুক্ষণ, খণ্ড খণ্ড করিলে কপ্রমিত সেনা, রুধিরে বহিয়া যায় শনিতের ফেনা, রথি মহারথিগণ পড়িল বিস্তর, লেখা নাহি যায় কত হাতে ধনুস্বর, শকুনি গৃধিনীগণে ছাইল অম্বর,
হস্তি সব হাসি বুলে রক্তের উপর। শৃগাল কুক্কুরগণ করে কোলাহল, ভয় পেয়ে ভঙ্গ দীর পাণ্ডবের দল। অভিমন্যু ধৃষ্টকেতু আদি বীরগণ, শীঘ্রগতি আইল পার্থ সাহায্য কারণ। বিশ্বের উপরে সবে আরে দিব্য বান, গগনে আইসে বান করিয়া গর্জন। শীঘ্রহস্ত গঙ্গাপুত্র সমরে দুর্বার, অস্ত্রে অস্ত্র কাটিয়া করিল মারমার। দ্বিতীয় প্রহর যুদ্ধ না হয় বর্ণন, দোহে দোহাপরি বান করে বরিশন। দুই দলে পড়িল অনেক সৈন্যগণ, মহারথী পদাতিক না হয় গণন। হেনকালে ইলাবন্ত অর্জুন নন্দন, স্বর্গ হইতে আইল যেন যম দর্শন। বনবাসকাল যবে বীর ধনঞ্জয়, অস্ত্রশিক্ষা হেতু গিয়াছিল ইন্দ্রালয়। সেইকালে জানুপদী নামে বিদ্যাধরী, অর্জুনে বরিল সেই হইয়া স্বেচ্ছাচারী। তাহার গর্ভেতে জন্ম হইল নন্দন, স্বর্গ হইতে মর্তে যবে আইল অর্জুন। বাপের অগ্রেতে সত্য ছিল সেইকালে, যুদ্ধের সময় বুঝি যাব রণস্থলে। ইলাবন্ত দেখি পার্থ আনন্দিত মনে, বাপে প্রণমিয়া বীর প্রবিশীল রণে। নানাবিধ অস্ত্র বর্ষে ভীষ্মের উপর, বরিশার কালে যেন বর্ষে জলধর। শিলি রুদ্রমুখ ভইল আদি অস্ত্রগণে, বিন্ধিয়া জর্জর কইল গঙ্গার নন্দনে। মোহ গেল ভীষ্ম বীর খেয়ে তার বান, কুরু সৈন্যগণে বিন্ধে করিয়া সন্ধান। শত শত মহারথী সমরে মারিল, তাহার বিক্রম দেখি ভীষ্মে ক্রোধ হইল। ডাক দিয়া ভীষ্ম বলে সুনীলাবন্ত, ক্ষণেক থাকিয়া যুজ শুনরে দুরন্ত। বশিষ্ঠের দত্ত এই নাম রুদ্রবান, এই অস্ত্রে আজি তোর লইব পরাণ। এত বলি ভীষ্ম বান জুড়িল ধনুকে, ক্ষণে ক্ষণে অগ্নিবৃষ্টি হয় অস্ত্র মুখে। আকর্ণ পুরিয়া ভীষ্ম আরে দিব্যস্বর, নিবারিতে নারে অস্ত্র হইল ফাফর। মস্তক কাটিয়া অস্ত্র ফিরি আইল তুনে, রথ হইতে ইলাবন্ত পড়ে ততক্ষণে। হাহাকার শব্দ কইল পাণ্ডু সৈন্যগণ, পুত্র শোকে রুষিলেন ইন্দ্রের নন্দন। পুনর্পি ভীষ্মের সহিত কইল রণ, দোহাকার বানবৃষ্টি না হয় বর্ণন।